এটাই খুব মুশকিল। হ্যালো বাজার ধরো মাছ টাকি মাছ এই লাউ পেঁয়াজকলি কাঁচামরিচ আর গাজর কি মাছ এটা? টাকি মাছ আজকে সব কিছুই দাম শুক্রবার না আজকে? লাউ কত আনছো? লাউ আনছি 60 টাকা এই টাকি মাছ 300 টাকা কেজি তারপরে কাঁচামরিচ 80 টাকা কেজি পেঁয়াজকলি 40 টাকা কেজি তো একটু কম দেই না। গাজর 40 টাকা কেজি মা ঠিক করে ছেড়ে দিল। তো লাউ দেয়া আজকে কি টাকি মাছ দেয়া সকালের জন্য কিছুই রাখা হয়েছে খিচুড়িটা অনেক স্বাদ হয়েছে বহুত স্বাদ দিদা এটা কি ফিশ? টাকি ফিশ। ঝাঁকালে আর এই মাছগুলো এমন লাভ দিবে দেখো এইভাবে জাম দিবে ভিডিও ভিডিও হচ্ছে ওই যে ডাক বলে কাপড় পাই কই এদিকে পাই এমনি খাওয়াইছে শোনোনি আমি দিয়ে রেখে দেখছি টাকি মাছ দিয়ে লাউ দিয়ে ঘন্ট, আর টাকি মাছ দিয়ে আলু টমেটো দিয়ে তরকারি, আর এটা ডিমের তরকারি, এটা ডাল। খাও। শোনে না কথা একদম খাইতেই চায় না ভালো করে বহানো, তারপরে ওরে তুলে এলো সুন্দর মতো। হ্যাঁ করো বাবা, হ্যাঁ করো। জল ঝরায় নিব, ভালো করে ঠান্ডা জল দিয়ে নুডলসটাকে ধুয়ে নিব। ভালো সিদ্ধ হয়ে গেছে।
এখন একটু তেল আর লবণ মাখায় নেব। এই তেল আর লবণ মাখালে ওই একসাথে এগুলো লেগে যায় না, আর লবণ টেস্টের জন্য। হয়ে গেছে, এখন ভাজার জন্য তেল দিয়ে দেব। আমি ফুলকপিগুলো ভেজে নেব। এদিকে আছে ফুলকপি আর বেবি কর্ন, এই দুটো প্রথমে লাল লাল করে ভেজে নেব। ক্যাপসিকামটা ভেজে নেব। ওটা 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 তোমার কুচানো পেঁয়াজ দিয়ে দেব। এখন এর মধ্যে কুচি করা গাজর দিয়ে দিচ্ছে। এই যে হয়ে গেছে। ভালো করে ভাজা হয়ে গেলে তখন এটার মধ্যে মশলাগুলো দিয়ে দেব। এটা হচ্ছে ম্যাগি মশলা, নুডলস মশলা। এটা এখন ভেজে রাখা মশলার মধ্যে নুডলসগুলো দিয়ে দেব। কেমন হয়েছে? যে যার হাতে রান্না সেই অনেক ভালো রাঁধছে। সুনামের কথা শেষ করা যায় না ভিডিওতে, খেতে হয় বারবার। এই যে আমাদের মিস, মিস একটু হাই বলেন। হাই বলেন মিস। হাই। আমাদের মিস আসছে আমার ছোট বোনকে পড়াতে। এখন মিস খেয়ে বলবে। আমি জানি, আমি তুলে মনে হয়। ওকে ওকে ওকে, সব ঠিকঠাক। ওকে।